হাই তোলার সময় যে দোয়া পড়তে হয়, আমাদের অনেক সময় বিষণ্ণতা কিংবা ঘুম ঘুম ভাব যখন আসে অথবা জ্বর জ্বর ভাব থাকে, জ্বরের প্রারম্ভে প্রায় আমাদের হাই আসে, হাই তুলি আমরা। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দৈনন্দিন জীবনে সুন্নতে নবীর আমল করা আমাদের জন্য কর্তব্য। আমরা সকল বিষয় আপনাদের সামনে আমল উপস্থাপন করছি। আজ আমি আপনাদের সামনে বলবো হাই তোলার সময় যে দোয়া পড়তে হয়। আমাদের অনেক সময় বিষণ্ণতা কিংবা ঘুম ঘুম ভাব যখন আসে অথবা জ্বর জ্বর ভাব থাকে, জ্বরের প্রারম্ভে প্রায় আমাদের হাই আসে, হাই তুলি আমরা। তো এখানে কিছু কর্তব্য থাকে যে যখনই আমরা হাই তুলব তখন পশুর মতো মুখ হা করে দিয়েই ছেড়ে দেব না, আমরা একটা আড়াল সৃষ্টি করব মুখের সামনে। সেটা আমরা বাম হাতের পিঠ দ্বারা আমরা এটা আড়াল করতে পারি। এভাবে হাই তোলার সময় এভাবে আমরা মুখটা একটু ঢেকে নেব। তো হাই তোলার সময় শয়তান তো যে কোনো সময় প্রবেশ করতে পারে। বিশেষ করে হাই তোলার সময় যদি এই দোয়া পাঠ করা না হয় তাহলে শয়তান অনায়াসে নিঃশ্বাসের সাথে দেহের মধ্যে ঢুকে সে ক্ষতি সাধনের চেষ্টা করে। সেই জন্য তোলার সময় যে দোয়াটি পাঠ করা সুন্নাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর শক্তির মোকাবেলায় কোনো শক্তি নেই, আল্লাহর শক্তি সামর্থ্যের মোকাবেলায় অন্য কোনো শক্তি নেই। এটি সহিহ বুখারী 2992 নম্বর হাদিস। আমরা যে কোনো অবস্থায়, আমরা যেখানেই থাকি, যে অবস্থায় থাকি, আমাদের ওযু থাক আর না থাক, আমরা পাক পবিত্র থাকি আর নাই থাকি, যখনই আমরা হাই তুলবো আমরা এটা স্মরণে রাখবো। কিছুদিন আমরা এই অভ্যাস করলে আমাদের আমল অভ্যাসে পরিণত হবে। হাই তোলার সময় আমরা বাম হাতের পিঠ দ্বারা মুখে আড়াল সৃষ্টি করব এবং সাথে সাথে আমরা এই দোয়াটি পাঠ করব, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ মহাশক্তিধর, তার শক্তির মোকাবেলায় আর কোনো শক্তি নেই। এই আমলের মাধ্যমে আমরা দৈহিক এবং মানসিক প্রশান্তি লাভ করতে পারবো। আল্লাহ আমাদেরকে এই ছোট আমলটি দৈনন্দিন জীবনে আমলে নেওয়ার জন্য আল্লাহ তৌফিক দান করেন। আমরা যেন এর দ্বারা উপকৃত হতে পারি, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।